জলের এ খেলা বর্ণিল রং ছড়ায় পাহাড়ি উৎসবে। একে অপরের দিকে ছুড়ে দেয়া এই জল বার্তা নিয়ে যায় ভালোবাসা, স্নেহ আর সৌহার্দ্যের। উৎসবের এই আবরণে ঢাকা আছে ধর্মীয় বিশ্বাসও। পাহাড়ি জাতিগোষ্ঠী বিশ্বাস করে জল যেমন ধুয়ে মুছে নিয়ে যায় অবসাদ, ক্লান্তি আর জীবনের ময়লা, তেমনি পুরনো বছরের গ্লানি হিংসা ধুয়ে রুক্ষ পাহাড়ের অনাগত সময়কে পবিত্র করে তুলবে। বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে। বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে। জলধারা পাহাড়ের যে ইতিহাস, ঐতিহ্য সেটি সুদীর্ঘ কাল ধরে বয়ে নিয়ে যাচ্ছে। সেই জলধারায় পাহাড়ে তরুণ তরুণীরা ফুটিয়ে তুলে এই পানি খেলার মাধ্যমে। শুধুমাত্র উৎসব নয়, এর মাধ্যমে ধর্ম আর উৎসব একে অপরের সাথে জড়িয়ে যায়। এখানে আসা অনেক তরুণ তরুণীর পরিচয়, প্রণয় কিংবা পরিণয়ের সম্পর্ক পর্যন্ত গড়ায় এই পানি খেলার মাধ্যমে। পাহাড়ে বর্ষবরণের এই উৎসব শুরু হয়েছে সপ্তাহখানেক আগেই। তবে রাঙ্গামাটির বাঙ্গালহালিয়ার জলকেলি উৎসবে থাকে সবারই বাড়তি আকর্ষণ। সকাল থেকে নানা সাজ পোশাকে উৎসবে যোগ দেন তরুণ তরুণীরা, মাতেন উৎসবে। একে অপরের প্রতি জল ছিটিয়ে পৌঁছে দেন সুখী ভবিষ্যতের বার্তা। পুরনো বছরকে বিদায় দিয়ে সব দুঃখ কষ্ট মুছে দিয়ে নতুন বছরকে পানি খেলার মাধ্যমে বরণ করে নিই। নতুন বছর আসছে, আমরা সবাই এখানে এনজয় করার জন্য আসছি। এই দিনের জন্য সবাই অপেক্ষা করে আনন্দ করার জন্য। পাহাড়িদের ভিন্ন এ জীবনধারা আর সংস্কৃতি টানে পর্যটকদের। বাঙ্গালহালিয়া মাঠে তাই ভিড় জমে 3 পার্বত্য জেলার হাজার হাজার মানুষের। বছর জুড়ে ভাতৃঘাতী সংঘাত আর রক্তপাত, বিভক্তির রেখা মুছে দেয় এই উৎসব। আমরা অনেক সুখে শান্তিতে আমরা সবাই মিলে সব ধর্ম মিলে যাতে আমরা একসাথে থাকতে পারি, আমরা এটাই চাই। জীর্ণতা, হতাশা এবং অপ্রাপ্তিকে ভুলে গিয়ে নতুন বছরকে বরণ করার জন্যই আমরা এই উৎসবটি পালন করে থাকি। সমতলে বসবাসকারীদের বছর জুড়ে নানা উৎসব থাকলেও পাহাড়িদের কাছে বাংলা বছর বরণই সবচেয়ে বড় উৎসব। তাদের প্রাত্যহিক জীবন, ফসল বোনা কিংবা জুম চাষে এখনও দিনক্ষণ গুনেন বাংলা পঞ্জিকার। তাই এখানকার কৃষি, অর্থনীতি আর বাণিজ্যের শুরু বা ইতি টানে এই উৎসব। আমাদের আমলে একটু ছোট আকারে ছিল, এখন একটু মহামিলনে একটা উৎসব মুখর পরিবেশে একটা সাংগ্রায় অনুষ্ঠানটি হচ্ছে আর কি। উৎসব আরও রঙিন হয়ে ওঠে গানের সুরে। মঞ্চে ওঠেন পাহাড়ি জাতিগোষ্ঠীর শিল্পীরা। মাঠে তখন উন্মাদনা, নাচে গানে মাতোয়ারা, তরুণ তরুণী, কিশোর কিশোরী। গানে গানে ছড়িয়ে যায় পাহাড়ের প্রতি ভালোবাসা, প্রকৃতি, ঝর্ণাধারার বন্দনা আর দেশপ্রেমের বাণী। হোসাইন জিয়াদ, এখন রাঙ্গামাটি।